घुमाते नाए आमा घुमाते नाए एका भय तुले फोन खाने ते यादो आमा थैने दो तुले आमा घुमाते नाए आमा घुमाते नाए एका भय বাবালে বাবা দালায় দলে গেলেন দিদি থুলে উঠতে পাই না উলে থুতে পাই ঠাকুর কেন দে নিলুম আর কেন দে বেতা করলুম তা কে খাতে তো কি কোন নাম থাইতিন তা করতি ও মাইলা বাতা নেবে হ্যাঁ তোমরা বা তো এই অবস্থা মেয়েদের পেতে বাত্তা এলে কত কি না খেতে ইচ্ছা হয় তোমা তোমরা কি খেতো তোমরা তো মা হয়তো তা তোমরা নিত্যই খেতো কোথা আপেল কোথা হলদি কোথা বেদানা থাপ তো খেতো মানে মা আমার থেতা বিত্তান আমার খালি কোথা বিলি তেঙ্গা কোথা খৈনি এই থাপ খেতে ইচ্ছা হয় মা দেন দালাল ওপর দালা এই দেখো না এই তিন দিন আগে মাই মোয়ে যাচ্ছি আথর ও মা কদিন কি থান থাপ খেতে ইত্তা হত তাই কি করব আই খালি ঘুতি দি কোথা পাই কোথা পাই ও মা আমার থক দো থান থাপে বোতল করে বাংলা মোয়া দিনে খাতে নিতে এ গেল মা আই কি আর দানি আই গে নবে তালে ধক ধক কোথা খেয়ে নিতে মা খেয়ে মাথা ঘুরতে দে তিন দিন উঠতে পাই কি তৈব ও মা আমার থাও দি এত ধামন বললে বিতাক করবে নি সংসার করবে তোমরা সংসার করছো আর আমি সংসার করছি আমি তো এক জ্বালানি নিয়ে সংসার কেন তোমার কি বইতে কি এই তুই তো এক্ষুনি বললি আমি না তোর খেতে দিই না তোর না কি পড়তে দিই না তুই বললি তোর মুখে পোকা ভরে না ভাই দা তা তো দা হয় তা ঠিক বলি দিত হ্যাঁ ও মা তোমরা বল এই কালকে আতে বেলা আমরা দুধন খাবো দুই থাল বল খাবো তাহলে তিন কিলো তাল বতি দি তা তুই যদি টিভি দেখতে দেখতে ধুমি যাচ্ছে তা আমার দো তাই কি করব আমিও ধুমি পাইতি মাগো থকাল বেলা উঠে এত খিদেতে মাথা ঘুরতেতে তা থেই কোটা পান্তায় খেয়ে ও বাবা ও নাকি সেই কোটা পান্তা খেয়েছি তিন কিলো চালের পান্তা একলা খেয়েছি ও নাকি সেই কোটা খেয়েছি জানো দিদিরা এখন তো পঞ্চাশ টাকা কিলো পেঁয়াজ পাঁচ পাঁচটা পেঁয়াজ খেয়েছি তোর মুখে পাকা ধরে না ও মা এই আমি দেখতে মা কি হিনতা এই দেখো না আজকে আজকে থকাল বেলা এত হাই কোলা দিতে আমার মা তাহলে তোমরা বল তো এই অবস্থা কি করে মাসবো এই অবস্থা আর আমি কি তোর বাড়িতে এনেছি বসে বসে খাওয়ানো তো ও মা তাই তো থে চিন্তা করে আমি বলতাম মা দি থাও দি মা গুরুজন নোক আমাদের খাতাতে দাঁতে ভালোভাবে বাঁচাতে হয় আমি মা থেকে কোথা বোতে বোতে মার দিতি ও মা আমার ঘাতে থেন তাই এত থিলি মা একটা বাতি মাইদে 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 হলকে তোলে যাচ্ছে থাও দি পিতনে দেনিয়ে দেখতে তে ভুলে বললুনি যে আমার বউটা তোল যাতে তো টেনে তুলি আহা গো ভালো খাকি আমি তো তুলব তো তার ঠেলে ঠেলে দেব দেখো তো মা দেখো তো বাতালুনি লাস্টে কোন ঠাকুর আমার ব্যতীতে সামনে একটা মোটা খোঁটা ছিল থেকেন গায়ে এটকে গিয়ে করবে দিন রাত খালি খেতবে তাই কি করবো নিজের থামিটা কাটে নি কাঁধে তোলে গেতে কবে আসবো তা ঠিক নেই তাহলে আমার থাতটা তো খেতে হবে এটা ওটা থেতা খেতে ইচ্ছা হতে আমি একদিন থকাল বেলা উঠে মা হাতে তোলে গেছি গে দেখো ঘুগনি মুড়ি খেয়েছি আখের ওয়াত খেয়েছি পাতা খেয়েছি টপ খেয়েছি বেগুনি খেয়েছি আরো কত কি দেখেছো নিজে সাপ কেউ নিজে খায় এ কাল্লা কিনি খেয়ে বসা ও মা মা দো আজকে থকাল থেকে পেটটা খালি দন্তনায় মোয়ে যাচ্ছে এমন থাউদি পেতে থাউদি ভুলে বললু নি দেব মা তোমার কি হতে আমি অন্তত দেখি হ্যাঁ তোমরা বল আহারে তোর কোথায় কোথায়
উপায় কি হচ্ছে এটা খুলে বল দেখি মা বল দে তুমি তা আমার একটু ভালো করে বলতে হবে তো ও মামা তোমার কোথায় কি হতে তো খুলে বল দিনি মা কি আমাকে বলে তবে তো নক বলবে না বাবা পরের মে কোথায় কি হয়ে যায় বরং ডাক্তারখানা নিয়ে যায় এই শুন তুই ডাক্তারখানা গিয়ে আমাকে উদ্ধার কর দামে বলতো তলো আমার না না দিলে মনে হবে না তলো আই কি বল শুন ধীরে ধীরে আস্তে আস্তে মাপে মাপে পা ফেলবি আর হিতা বিপরীত হলে না তোর একবার দবা সারা দবা ও মা তা তুমি তো ভালো করে দান আমার এই অবস্থা তাই কি তোমার সঙ্গে থুতে যেতে পারবো শোন আমার হাত ধর হাতটা ধর হে মাদো মা মা থতি তুমি আমার পা পা তো দাও মা আমি হাত পাতলে দাঁতি একা দাঁতি আর দানে দুধ নাতে পাই মা হ্যাঁ মা ষষ্ঠী তোর পায়ে পায়ে যাবে আমার হাতটা ধর আর আমার হাত ধরে তুই আমার উদ্ধার কর বাসবে ভালো আমায় বাসবে ভালো সে পুরুষ নয় যদিও রংটা কালো বাসবে ভালো আমায় বাসবে ভালো বাসবে ভালো আমায় বাসবে ভালো দাদা কি বলবো সবে তিন দিন হয়েছে উড়িষ্যায় কাজে গিয়েছি উড়িষ্যায় কাজে গিয়ে প্যান্ডেলে উপরে উঠেছি আমার মা ফোন করেছে বলে কোচে তুই তাড়াতাড়ি বাড়ি চলায় তোর বইয়ের খুব বাড়াবাড়ি আমি ঠিকাদারে বলি ঠিকাদার বাবু আমার 1000 টাকা দাও আমি এক্ষুনি বাড়ি যাব বলে না তোর টাকা দেওয়া যাবে না আর বাড়ি যাওয়া যাবে না টাকা দেবে না তো ঠিকাদারের ব্যাগে তো 1000 টাকা চুরি করে চলে 500 টাকার খেলা কিনেছি আর লকডাউনের বাজারে 500 টাকা গাড়ি ভাড়া করে বাড়ি চলে এসেছি আগে আমার বউটা দেখতে হবে তারপর যাওয়া হয় হবে বাড়ি ভাঙা ভাঙা বোধ মা গেল কোথায় বলো তুমি তুই কখন এসেছিস বলে কখন এসেছি ও মা তোমার বৌমা কেমন আছে বলো তোমার বৌমা কেমন আছে বলো বাবা রে বৌমার কথা আর বলিস না কেন সারা দিন রাত আমার পুরো চালিয়ে খাচ্ছে ও একটু জ্বালাবে আহা ও মা কি তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে ওই তো জ্বালা কোথায় ছেলে কার ছেলে কি ছেলে বলে কোথায় ছেলে কার ছেলে কি ছেলে কেন আমার ছেলে শোন তোর বউ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি বলে আমার এখানে গুত মারছে ওখানে গুত মারছে ও বাবা সেই ভয়ে আমি ছুটে ডাক্তারখানায় নিয়ে গেলাম আচ্ছা ডাক্তার চেক আপ করলো করে কি বললো জানো কি বলেছে তোর বউয়ের পেটে তো বাচ্চা নেই তোর বউয়ের পেটে তো জল জমেছে মা আমার সাথে আর কি মারছে দেখো মা তুমি মিথ্যে কথা একদম বলবে না আমি সদ্য দিয়ে গেছি সবে 9 মাস আর বলে জল জমেছে ফালামো কথা শোন আমি সত্যি কথা বলছি ডাক্তার চেক আপ করে বলেছে তোর বউয়ের পেটে জল জমেছে তুমি ঠিক বলছো হ্যাঁ তোমার কথা যদি সত্য হয় তাহলে ও রাজের মেরে ফেলে দেব সে কোথায় বলো এই হারামির বাচ্চা তোর বারবার বলেছি বলি তুই একটু জল কম করে খাবি তুই এত জল গা খেয়েছি লাস্টে পেটে জল জমে বসে আছি এই যে তা তুমি দাম বয়ে গেতো ঠ্যান তো খেয়েছি তা খেয়েছি যাই বাচ্চা কোথায় বল হ্যাঁ ননু কোথায় বল ননু কোথায় আছে তো বল ননু মা কাতে শোন খোকা এই কালাগিনি ধর ধর এ ছেড়ে দিলে হবে না এ রাজের মেরে ফেলে দেব এই যে ও বাবা ও বাবা দাবো মুই পেদা মা ব্যথা কয়ে ও বাবা দাবো মুই পেদা মা ব্যথা কয়ে খাদিন খাইনি কি তু ভয়ে আমার মাতা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা ও বাবা দাবো মুই পেদা মা ব্যথা কয়ে ও বাবা দাবো মুই পেদা মা ব্যথা কয়ে খাদিন খাইনি কি তু ভয়ে আমার মাতা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা মা ধরো মা ধরো কি ভেবেছি কি এ খোকা
কি হয়েছে আমি কি বলি শুন বলো এই জল খাকি এই জল খাকির বাড়িতে তারা নালে বিপদ অনিবার্য আসবে তুই ভালো করে জানিস এই বাচ্চা বাচ্চা করে চার চারটে বউকে আমি আউট করে দিয়েছি গন্ডে পাশে পড়েছে আর সেই একই গন্ডগোল ছেলের খবর দিয়ে রে তুই আল্লি রে বাড়ে ছেলে না দেখতে পেলে যাব রে মরি চার চারটে বিয়ে দিলাম হলো না ছেলে চল উদুলি হয়েছে ডাক্তারে বলি এ তুই কি ভেবেছে কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার পেটে তো জল জমে ছেলের খবর দিয়ে রে তুই আল্লি রে বাড়ে ছেলে না দেখতে পেলে যাব রে মরি তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা এই দে আমি বলছি থনো তাহলে ব্যাপারটা কি হয়েছে মা আমার হাত পাতালে নিগেতে নিরাতে আর ডাক্তার একটা মোটা ইঞ্জেকশন দেয় আমার ধুম পেয়ে দিয়ে তুমি ঠিকই বলেছো তুমি মেয়ে দেখো ফিরে বিয়ে করবো তোমার বে আমি তো আছি মাধু কত তিন তোহান্না কই আইতি বলে আমি গিয়ে থঙ্গে থঙ্গে নেবো আর এরা কি ধান দাতা নেতে দাত আশা করে এনেছিলাম নুনুর খেলার বল বাড়ি এসে দেখি আমি বইয়ের পেটে জল বংশবৃদ্ধি হলো না এমনই কপাল তোর আবার বিয়ে দেব আজ নয় তো কাল পাইদই মাগো তুমি পাইদই মাগো তুমি থনই আমার কথা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা তোকে ছাড়বো না আমার নাম বোকা ধরো এ রাজে শেষ করে দেবো আশা করেছিলাম আমি হবে রে ছেলে তোর জন্য সব আশা গেল বিফলে আমি তো বুঝতে পারিনি এই মেয়েটা ঠিক বলেছে লক্ষ্মীর পাশে একটা পেঁচা থাকে আমার তো মনে ছিল না সেই পেঁচাটা তালি আশা করেছিলাম আমি হবে গেছিলেন তোর জন্য সব আশা গেল বিপদে মায়ের জন্য কোনো কোনো করছে অশান্তি ঘুমা তোমার এই সংসারে হচ্ছে যে লক্ষ্মী শশীধর গানে বলে শশীধর গানে বলে শোনোই আমার কথা তোকে ছাড়বো না আমার না বোকা তোকে ছাড়বো না আমার না বোকা ছাড়বো না আমার নাম বোকা এই তুই সত্যি সত্যি একটা বোকা ও সার মারুনি দাঁড়ানো এই কি সারে আমি সার ওই যে কি রে এবার এ মার খাবে ও স্যার আমি তো ভয়েতে বলতেছি ভাষা ক্লিয়ার করে বল বল স্যার ও স্যার সম্মান দিয়ে কথা আচ্ছা ঠিক আছে স্যার হ্যাঁ আমার মতন ছেলে বলে আমি দাঁড়িয়ে আছি এটা যদি তোমার হতো তোমার মাথা পুরো গরম হয়ে যাবে না না মাথা গরম করলে হয় না মাথা ঠান্ডা রাখতে হবে কি হয়েছে খুলে বলতো স্যার সবে তিন দিন হয়েছে আমি উড়িষ্যায় কাজে গেছি আমার বাড়িতে ফোন করছে বলে তোর বইয়ের খুব বাড়াবাড়ি তুই এখন বাড়ি চলা ঠিকাদার মোটে টাকা দেবে নে ঠিকাদার পথটা হাজার টাকা চুরি করলে বাড়ি তো চলে এসছি বাড়ি এসে শুনছি বলে তোর বাচ্চা হয় না ছেলে হয় না তোর বইয়ের পেটে জল জমে তুমি বলো কি করে বলো না না এটা ঠিক কথা হ্যাঁ মিথ্যা কথা বলতে দে তুই ভাষা বলেনি তুই ভাষা বলে তোর ভাষা আমি মোটে বুঝতে পারি না তুই যদি এরকম করে যাই ছুটি মেরে পালা
আমি তো কথা বলছি আয় তো কত কিছু কর এই আমি কি বলি শুন আমি কি বলি শুন তোর বউর পেটে জল জমে নে সত্যি সত্যি তোর বউ সন্তান প্রসব করে স্যার পুরো কাঁচা ঢম মারতেছে এই কাঁচা ঢম মারেনি সেই সন্তানটা বিক্রি হয়ে গিয়েছিল সেই সন্তানটা কে বিক্রি করেছে জানিস সেই সন্তানটা বিক্রি করেছে তোর মা না স্যার না এ আমি বিশ্বাস করি না এ আমি বিশ্বাস করি না মা তুমি এটা করতে পারলে মা তোমার টাকা লাগবে তুমি তো আমাকে বলতে পারতে লাস্টে তোমার নিজের রক্তকে তুমি বিক্রি করে দিলে ছি মা ছি আরে খোকা আমি তো সন্তানকে বিক্রি করেছি আর কেন বিক্রি করেছি জানিস আমি চেয়েছি এই সংসারে কোনো দ্বিতীয় উত্তরাধিকার না থাকি আর একটা কারণে বিক্রি করেছি কারণ কারণ তুই আমার সৎ ছেলে না না মা না তুমি এক কথা বলো না মা তুমি এক কথা বলো না আমি জানি তুমি আমার জন্মদাতা মা না রে খোকা আমি তোর মা হতে পারি না আমি তোর মা হতে পারি না আমি তোকে গর্ভাধ ধরিনি আমি তোর মা হতে পারি না পারি না পারি না না তুমি কোনোদিন মা হতে পারো না তুমি কেন হবে তুমি মা কেন হবে তুমি মা নামে কলঙ্ক তুমি মা না গো তুমি মা নামে কলঙ্ক হ্যাঁ হে বর্তমান সমাজের মানুষ হে একবিংশ শতাব্দীর মানুষ তোমরা তাকিয়ে দেখো একটা নারী হয়ে আরেকটা নারীর জীবনে কেমন কষ্ট এনে দেয় একটা মা হয়ে আরেকটা মায়ের কোল কেমন শূন্য করে দেয় তাই তো এদের মতো নারীদের জন্য টিভি পেপারে হেডলাইনে বড় বড় লেখা থাকে সন্তান বিক্রি হয়ে যাচ্ছে সন্তান চুরি হয়ে যাচ্ছে হ্যাঁ কাদের জন্য এদের মতো নারীদের জন্য তোমার মতো নারী কি না মা বলে কোনোদিন মানায় না তোমার মতো নারীকে সাজা পাওয়া উচিত আমাদের আইনে কি বলে জানো তোমার মতো নারীকে ফাঁসি হওয়া উচিত হ্যাঁ দারোগা সাহেব আমি যে ভুল করেছি তার কোনোদিন সাজা হয় না দারোগা সাহেব আমাকে শাস্তি দিন দারোগা সাহেব আমাকে ফাঁসি দিন তোমার ফাঁসি হবে আইনে যে সাজা হবে সেই সাজা তোমার মাথা পেতে নিতে হবে তোরে লক্ষ্মী বন্টি আমার তোর সন্তানটা চুরি হয়ে গেছিল সেই সন্তানটা আজ আমি নিয়ে এসেছি এই নে তোর সন্তান এই নে লক্ষ্মী বোনটা আমার এই তোর সন্তান দাদা এটা এটা আমার সন্তান হ্যাঁ এইটাই তোর সন্তান হ্যাঁ আমি ঠিক বলছি রে এই লক্ষ্মী বোনটি আমার ওই সন্তানটাকে লালন পালন করে অনেক বড় করবি দশজনের একজন করবি রে ওকে খুব ভালো স্নেহ মমতা দিয়ে মানুষ করবি রে কোনোদিন ওকে কোনোদিন ফেলবি না চলো এই মুহূর্তে আমার সঙ্গে চলো এই অন্যার আরে সত্যি আজকের আমার মার কথা শুনে আমি তোমাকে কত জ্বালা শাস্তি দিয়েছি গো তুমি আমাকে ক্ষমা করে দাও তোমাকে ক্ষমা করে দাও তুমি দাদা আমি তো বলছি আমি মা হয়েছি আর তুমি ঠোকাল থেকে খালি আমার মেয়ে যা এ যা এই আমাদের ছেলে এইটা ছেলে এই আমি তোমার ছেলে আর তুমি এক ফ্যামিলিতে থাকবে তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি পেয়েছি আলো মাটি প্রদীপ সেই আলো জানো তুমি আমার করতে তুমি জীবনে অনেক বেদনা সইতো বলো না কি সুখ তুমি পেলে তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি পেয়েছি আলো মাটির প্রদীপ সেই আলো জালো মাটির প্রদীপ সেই আলো জালো মাটির প্রদীপ সেই আলো জালো